বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আমাকে অনেকবার বলেছেন যে ভাই, আমাদের বাজেট হচ্ছে ইন্ডিয়ান এবং বাংলাদেশের মধ্যে 30 থেকে 35 হাজার টাকার মধ্যে, এবং এই 30 থেকে 35 হাজার টাকায় আমাদেরকে এমন একটা পিসি বিল্ড করে দেখান যেখানে আমরা ডেলি টু ডেলি লাইফের যেসব কাজ রয়েছে, যেমন এক্সেল, অফিস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টে কাজ করা, তাছাড়াও আমরা যদি ইন্টারনেট সার্ফিং করি, সেখানে আমরা ইউটিউব দেখব, ফেসবুক করব, এগুলো যেন করতে পারি। তাছাড়াও যদি আমরা বেসিক 720pতে কোনো গেমকে রান করতে পারি, সেখানে যেন ভালো মতো এফপিএসও পেয়ে যাই। তাছাড়াও যদি আমরা 1080pর বেসিক কোনো ভিডিও এডিটিং করতে চাই, সেটাও যেন করতে পারি। তো সেজন্য আজকের এই ভিডিওতে আমি সেরকমই একটা পিসি বিল্ড আপনাদের সাজেস্ট করব। তাছাড়াও এখানে কোন পিসি পার্টটা কেন চুজ করা হয়েছে, কী জন্য চুজ করা হয়েছে সেটাও বলা হবে, এবং এর যদি কোনো অল্টারনেটিভ ভালো অপশান থেকে থাকে সেটাও আপনাদের অবশ্যই সাজেস্ট করে দেওয়া হবে। সেজন্য বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওটা আপনারা দেখবেন পুরোটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে সবার আগে আমরা কথা বলবো আমাদের কম্পিউটারের মাথা বা ব্রেনের ব্যাপারে, যেটা হচ্ছে আমাদের প্রসেসর। এখানে যেহেতু আমাদের বাজেট খুব একটা বেশি নয় এবং বর্তমানে যেহেতু পিসি প্রাইস অনেক বেশি রয়েছে, সেক্ষেত্রে আমরা একটা এপিইউ অবশ্যই চুজ করব এই বাজেটে। এক্ষেত্রে আমাদের দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে 3200G, একটা হচ্ছে 2200G। এক্ষেত্রে আমরা এই পিসি বিল্ডের জন্য চুজ করেছি 30 থেকে 35 হাজার টাকার পিসি বিল্ডের ক্ষেত্রে 2200G, এবং দুটো যে প্রসেসর রয়েছে 2200G, 3200G, দুটোর কম্প্যারিজন রয়েছে, সেটাও আপনি চাইলে দেখতে পারেন। আপনি যদি বাজেট একটু বাড়াতে চান 3200G নিতে পারেন, তবে আমার মনে হয় 2200G ইজ অলসো আ ভেরি গুড প্রসেসর। তাছাড়াও আমরা এই যে প্রসেসরটা চুজ করেছি, এটা মাত্র 8 থেকে 8,500 টাকার মধ্যে ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন, যেটা একটা কোয়াড কোর প্রসেসর, এবং এখানে অবশ্যই মাল্টি থ্রেডিংয়ের সাপোর্ট আপনি পাবেন। এটা একটা 4টে কোর 4টে থ্রেডের প্রসেসর। এছাড়াও এই যে প্রসেসরটা রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন জেন আর্কিটেকচার, যেটা 14 ন্যানোমিটারের টেকনোলজি। এছাড়াও এই প্রসেসরের মিনিমাম ফ্রিকোয়েন্সি রয়েছে 3.5 গিগাহার্জ থেকে বুস্ট ফ্রিকোয়েন্সি আপ টু 3.7 গিগাহার্জ অবধি, যেটাকে আপনারা হালকা ফুটকা চাইলে ওভারক্লকও করতে পারবেন। কিসের সাহায্যে? আপনাদের যে বেসিক কুলারটা যেটা দিয়ে দেবে, রেড স্টেলথ কুলার, যেটা এটা দিয়ে দেয় ইনবিল্ড, যে কুলারটা যেটা দেখতে বেশ সুন্দর হয় এমডির ক্ষেত্রে, সেটার সাহায্যে। এছাড়া মাত্র 65 ওয়াটের টিডিপিতে এই প্রসেসরটা রান করে যায়। তাছাড়াও 4 MBর L3 ক্যাশ এই প্রসেসরের ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন। এছাড়াও এখানে আমরা গ্রাফিক্স প্রসেসর হিসেবে অবশ্যই পাবো রেডনের ভেগা 8, যেটা একটা 8টা কোর কাউন্টওয়ালা গ্রাফিক্স কোর কাউন্টওয়ালা জিপিইউ। এখানে 1100 মেগাহার্জ অবধি এর ফ্রিকোয়েন্সি রয়েছে। এছাড়াও এই যে জিপিইউটা রয়েছে ভেগা 8, সেটা আপনাদের গেমিং হোক বা ভিডিও এডিটিং যথেষ্ট ভালো পারফরমেন্স দেবে। আপনি যদি বেসিক কোনো গ্রাফিক্স কার্ডের সঙ্গে এটা তুলনা করেন, যেমন ধরুন NVIDIA GT 710, তার তুলনায় কিন্তু আপনি বেশি ভালো পারফরমেন্স পেয়ে যাবেন এই জিপিইউয়ের ক্ষেত্রে। তবে আমরা এই যে AMDর প্ল্যাটফর্মে আসার বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কথা, স্কেলেবিলিটি অপশান এবং আপগ্রেডেবিলিটি অপশান। আপনি যদি পরে অন্য কোনো প্রসেসরে আপডেট করতে চান, সেখানেও আপনি করতে পারেন, কারণ আমরা এমন একটা মাদারবোর্ড এখানে চুজ করব তার উপর। এবং যেহেতু আমরা AMDর প্রসেসর জানি AM4 সকেটের উপর বেস, সেক্ষেত্রে আমাদের কোনো ধরনের সমস্যা কিন্তু আসবে না। তাছাড়াও এই যে 8,000 টাকা 8,500 টাকার বাজেট, এর মধ্যে এমন একটা প্রসেসর যেখানে প্রসেসিং পারফরমেন্সও ভালো, গ্রাফিক্স পারফরমেন্সও সেই অনুযায়ী ব্যালেন্সড, এরকম একটাই প্রসেসর আমাদের কাছে অপশানের ছিল, সেটা হচ্ছে 2200G। এটাইকে আমরা চুজ করেছি। যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে, 3200Gকেও কিন্তু চুজ করতে পারবেন। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের মাদারবোর্ডের ব্যাপারে। মাদারবোর্ড হিসাবে আমরা চুজ করেছি MSI এর তরফ থেকে B450 Pro MA Max মাদারবোর্ড, যে মাদারবোর্ডটা ইন্ডিয়ান মার্কেট এবং বাংলাদেশের মার্কেটে 6,500 থেকে 6,700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে মাদারবোর্ডটা, এটা প্রথম কথা B450 চিপসেটের উপর বেসড। সেক্ষেত্রে আপনারা কী পাবেন? স্কেলেবিলিটি অপশান বা আপগ্রেডেবিলিটি অপশান আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি 2200G থেকে পরে Ryzen 5 3600 বা নতুন কোনো রাইজেনের অন্য কোনো প্রসেসর লাগাতে চান, আপগ্রেড করতে চান, সেটা কিন্তু আরামসে করতে পারবেন। এছাড়া এই যে মাদারবোর্ড রয়েছে, এখানে আপনি পেয়ে যাবেন একটা M.2 NVMe স্লট। এখানে M.2 NVMe আপনি লাগাতে পারবেন। তাছাড়াও এখানে আপনি দুটো র্যাম স্লট পেয়ে যাবেন। এই যে মাদারবোর্ডটা রয়েছে, এটা এই যে বাজেট 6,500 টাকা, এই বাজেটে কিন্তু আপনাদের যে হিট সিঙ্ক অফার করে, যে VRM অফার করে, সেটা সত্যিই দুর্দান্ত। এখানে আপনি সমস্ত ধরনের বেসিক ফিচার কিন্তু আরামসে পেয়ে যাবেন। USB 3.2 এর সাপোর্ট পেয়ে যাবেন। সমস্ত রকমের বেসিক ফিচার কিন্তু এই মাদারবোর্ডে রয়েছে। সেই কথা মাথায় রেখে আমরা 6,500 টাকার বাজেটে চুজ করেছি MSI এর তরফ থেকে এই মাদারবোর্ডটা। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের র্যামের ব্যাপারে। র্যাম হিসেবে আমরা চুজ করেছি অত্যন্ত পপুলার কর্সেরের তরফ থেকে ভেঞ্জেন্স LPX এর 8GB এর দুটো স্টিক, যেটা
3000 মেগাহাজের উপর ক্লক, কারণ আমরা জানি আমাদের যে প্রসেসর রয়েছে সেটা 2933 মেগাহাজের উপর মানে মেগাহাজ পর্যন্ত সাপোর্ট করে। তো সেক্ষেত্রে 3000 মেগাহাজের এই র্যামটা আমরা চুজ করেছি, যেটা ইন্ডিয়ান মার্কেটে 4200 টাকা করে 5 স্টিক, দুটো স্টিক মিলিয়ে মোটামুটি 8500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান মার্কেটে দুটো স্টিক। এবং বাংলাদেশের মার্কেটে এটা 9000 থেকে 9500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন দুটো স্টিক 8GB এর। টোটাল 16GB আমরা চুজ করার মেন কারণ এই র্যামটা, এখানে যে পিওর অ্যালুমিনিয়াম হিটসিঙ্কটি রয়েছে যেটা অত্যন্ত ভালো পারফর্ম করে। তাছাড়াও আপনারা মনে রাখবেন আমরা যখন এই প্রসেসরটা কিনবো সেক্ষেত্রে আমাদের কিন্তু মাদারবোর্ডে কিন্তু র্যামটা লাগানোর পর, প্রসেসরটা লাগানোর পর যখন প্রথম আমরা বায়োসকে রান করবো সেক্ষেত্রে আপনি দেখবেন এখানে 2133 মেগাহাজে এই মানে র্যামটা রান করছে। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এক্সএমপি প্রোফাইল যেটা থাকে সেই এক্সএমপি প্রোফাইলকে ইনেবল করতে হবে, যার ফলে এই যে র্যামটা রয়েছে সেই র্যামটা অ্যাকচুয়ালের যে ফ্রিকোয়েন্সি, হায়েস্ট ফ্রিকোয়েন্সি তাতে রান করতে পারবে, যেটা হচ্ছে 3000 মেগাহাজ। যদিও 3000 মেগাহাজ এটার হচ্ছে নেটিভ ফ্রিকোয়েন্সি, এটাকে কোনোভাবে ওভারক্লক করা হচ্ছে না, এটাকে অ্যাকচুয়ালি নর্মাল এটা যেটা সাপোর্ট করে এই র্যামটা সেই পর্যন্ত এটাকে পৌঁছে দেওয়া হচ্ছে। আশা করছি বোঝাতে পারলাম। এরপর চলে যাবো আমাদের পরবর্তী কম্পোনেন্টের দিকে। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের স্টোরেজ সলিউশনের ব্যাপারে। যেহেতু আমরা একটা সব কাজের জন্য পিসি বিল্ড করছি, তো ক্ষেত্রে আমাদের সর্বগুণ সম্পন্ন একটা জিনিস আনতে হবে, যেটা হচ্ছে অবশ্যই একটা এসএসডি আমাদের ইনক্লুড করতে হবে। সেটা যত বেসিক এসএসডি হোক সেটা আমাদের ইনক্লুড অবশ্যই করা উচিত। এবং আমরা জানি বর্তমান দিনে যেভাবে উইন্ডোজের সাইজ বাড়ছে, বিভিন্ন সফটওয়্যারের সাইজ বাড়ছে, সেক্ষেত্রে 120GB এসএসডি ইজ নট এনাফ। সেক্ষেত্রে আমরা চুজ করেছি 240GB এর এসএসডি, যেটা অত্যন্ত পপুলার এবং আমার কাছে খুবই ভ্যালু ফর মানি এসএসডি, যেটা রয়েছে WD এর গ্রিন 240GBর 2.5 ইঞ্চের ফর্ম ফ্যাক্টরওয়ালা, যেটার দাম ইন্ডিয়ান মার্কেটে মোটামুটি 3000 এবং বাংলাদেশের মার্কেটে 3300, মানে 3000 থেকে 3300 টাকার মধ্যে আপনারা ইন্ডিয়ার এবং বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন। যেটার স্পিড অনেক ভালো হবে, একটা ট্রেডিশনাল 7200 RPM বা 5400 RPM এর যে হার্ড ডিস্ক রয়েছে তার থেকে কিন্তু অনেক ভালো পারফরমেন্স আপনি এসএসডি থেকে পেয়ে যাবেন। এসএসডি ইজ মাস্ট বর্তমান দিনে। আপনারা যদি কেউ ভেবে থাকেন যে কেন আমি NVMe এসএসডি এখানে ইনক্লুড করলাম না, সেক্ষেত্রে বাজেট অনেক বেড়ে যেত, এবং কেন আমি নর্মাল যে M.2 এসএসডি রয়েছে WD গ্রিন 240GB যে নর্মাল M.2 এসএসডি রয়েছে সেটা এখানে চুজ করলাম না। এখানে তো মাদারবোর্ডে M.2 স্লটও রয়েছে, তার কারণ হচ্ছে আমরা পরে যেন একটা নর্মাল NVMe M.2 ইনক্লুড করতে পারি আমাদের পিসিতে। সেক্ষেত্রে আমি বর্তমানে একটা নর্মাল কোনো M.2 লাগালাম না, পরে যাতে NVMe M.2 লাগাতে পারি। আশা করছি বোঝাতে পারলাম। এরপর চলে যাবো আমাদের পরবর্তী কম্পোনেন্টের দিকে, যেটা হচ্ছে আমাদের PSU। PSU ইজ ভেরি ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভেরি ক্রিটিক্যাল। আমরা যদি ভালো একটা PSU এখানে চুজ না করি সেক্ষেত্রে কী হবে, আমাদের টোটাল যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু স্টেবিলিটি আসবে না। সেক্ষেত্রে ভালো একটা PSU চুজ করা অবশ্যই দরকার। সেজন্য আমরা চুজ করেছি কর্সেয়ারের তরফ থেকে অত্যন্ত পপুলার CV450 450 ওয়াটের PSU। এই পিসি বিল্ডের জন্য মোর দ্যান এনাফ। এবং এই যে PSUটা রয়েছে এই PSUটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, যেটা ইন্ডিয়ান মার্কেটে 3000 টাকা এবং বাংলাদেশে 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন, এবং খুবই কম নয়েজ এটা মানে ক্রিয়েট করে। আমরা জানি PSU এর মধ্যে যে PSU ফ্যান থাকে সেটা চলার পর অনেক সময় অনেক ধরনের আওয়াজ তৈরি হয়, শোঁ আওয়াজ হয়, সেক্ষেত্রে অনেক কম কিন্তু নয়েজ এই ফ্যানটা ক্রিয়েট করবে। এছাড়াও 80+ ব্রোঞ্জ যেহেতু সার্টিফাইড, সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন আপনার পিসিকে কিন্তু অনেক স্টেবল একটা কারেন্ট, একটা ক্লিন কারেন্ট এটা কিন্তু আরামসে সরবরাহ করতে পারবে। এরপর যদি চলে যাই আমাদের লাস্ট পিসি কম্পোনেন্টের ব্যাপারে, যেটা রয়েছে আমাদের কেবিনেটটা আমি সাধারণত বলি যে আপনারা আপনাদের পছন্দ মতো চুজ করবেন, কিন্তু আপনারা বলে থাকেন যে আপনিও একটা ভাই কেবিনেট চুজ করে দিন। সেই জন্য আমরা চুজ করেছি অত্যন্ত পপুলার অ্যান্টি স্পোর্টসের তরফ থেকে ICE 130AG, যেটা ইন্ডিয়ান মার্কেটে মোটামুটি 2700 এবং বাংলাদেশে 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে কেবিনেটটাতে আপনারা সাইডে একটা ট্রান্সপারেন্ট প্যানেল পেয়ে যাবেন। এছাড়াও 120mm এর একটা রেয়ার ফ্যান এখানে কিন্তু ইনক্লুড করা রয়েছে। পেছন দিকে একটা 120mm এর ফ্যান পেয়ে যাবেন, বেসিক ফ্যান, যেটার সাহায্যে আপনাদের কেবিনেটের মধ্যে হালকা করে এয়ার ফ্লো ঘটবে। এছাড়াও এই যে কেবিনেটটা রয়েছে দেখতে মোটামুটি ভালোই, এবং 2700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অ্যান্টি স্পোর্টসের মতো ব্র্যান্ড, আর কি চাই। এছাড়া যদি আমরা কথা বলি আমাদের টোটাল পিসির প্রাইসের ব্যাপারে, তাহলে ইন্ডিয়ান মার্কেটের টোটাল পিসির যে প্রাইসটা দাঁড়ায় সেটা হচ্ছে মোটামুটি 31,400 টাকার মতো, এবং বাংলাদেশের মার্কেটে যদি টোটাল করি তাহলে সেটা দাঁড়ায় মোটামুটি 33,600 টাকার মতো, মানে টোটাল 30,000 টাকার কাছাকাছি এই পিসি বিলটা হয়ে যাচ্ছে ইন্ডিয়ার এবং বাংলাদেশের মার্কেটে। 35,000 টাকার থেকে অনেক কম রয়েছে, এবং যেটার
অনেক বেশি ভ্যালু ফর মানি। কীরকম ধরনের পারফরমেন্স এটা আপনাদের দিতে পারে, এটা আপনাদের বেসিক যদি গেমিং করতে চান 720pতে সেখানে তো আরামসে করতে পারবেন। আপনি যত রকম গেম রয়েছে যেগুলো বিশেষ করে এমুলেটারের গেম, যেমন রয়েছে ফ্রি ফায়ার, যেমন রয়েছে পাবজি মোবাইল, এগুলো যদি আপনি খেলেন সেক্ষেত্রে আপনি আরামসে 60+ FPS মানে 60 FPS পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনি খেলেন GTA 5-এর মতো গেম 720pতে আপনি মোটামুটি 60+ FPS বা 60 FPS-এর খুব কাছাকাছি FPS পেয়ে যাবেন সেই 720p লো টু মিডিয়াম সেটিংয়ে। তাছাড়াও বিভিন্ন গেম অনুযায়ী আপনি 720p কোনোটাতে যদি 1080p করেন সেখানে হয়তো আপনি 35 থেকে 40 FPS পাবেন, তবে গেমিং পারফরমেন্স এখানে ভালো। তাছাড়াও যদি আপনি 1080p কোনো বেসিক ভিডিও এডিটিং করতে চান আরামসে করতে পারবেন। খুব হাই এন্ড যদি অনেক বেশি লেয়ারিং করেন সেক্ষেত্রে হয়তো একটু প্রবলেম হতে পারে। তাছাড়াও এই যে টোটাল পিসি বিল্ড রয়েছে বেসিক ডে টু ডে লাইফের টাস্ক তো আরামসে করে দেবে, কারণ এখানে প্রথম কথা আমরা SSD ইনক্লুড করেছি এবং প্রসেসর যেটা অনেক বেশি ক্যাপেবল। আশা করছি আমি আপনাদের বোঝাতে পারলাম। এই পিসি বিল্ডটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অনেক ভালোবাসা জানাবেন। এছাড়াও কোনো ধরনের কনফিউশন থাকলে নিচে কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন দ্য আরবান্সকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা জোরে প্রেস করে দেবেন। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।